মোর আসে মধু পানে সুগন্ধ তার বেশ, হরেক রঙে রঙিন তাকে দেখতে লাগে বেশ। সৌন্দর্যতার প্রতীক সে তো যেন তেজস্বী, তার পানে হার মানবে সকল উর্বশী। নমস্কার, আমি শুভজিৎ, আবার চলে এলাম নতুন একটি ভিডিও আমার চ্যানেল গাছের ঠিকানা। আজকে যে গাছটি নিয়ে কথা বলবো, সেই গাছটি আমাদের ছাদ বাগানে প্রায় সকলেরই আছে, এটি আমাদের সকলেরই প্রায় পরিচিত। যে ফুলটি দেখছেন সেই ফুলটির নাম হলো, বাংলায় নাম হলো দত্তপ্রিয়া, এবং ইংলিশে যাকে বলা হয় জাত্রোফা। যদি কেউ ছাদ বাগানে সারা বছরই ফুল পেতে চান এবং সারা বছরই গাছের মধ্যে ফুল দেখতে চান, তাদের এই গাছটি অবশ্যই ছাদ বাগানে রাখা উচিত। এই গাছটির ফুলটি এতটা সুন্দর, সারা বছর যখন ফুলটি টবের মধ্যে দেখতে পাওয়া যায় তখন মন ভরে ওঠে। এবং আমার এই গাছটি প্রায় 1.5 বছর মতো পুরানো। আমি গাছটি আস্তে আস্তে বড় করি এই বর্ষার আগে আমি গাছটিকে কিছুটা ছেঁটে দিই, এবং এখন আস্তে আস্তে পাতা, নতুন পাতা ধরেছে এবং আস্তে আস্তে এখনও ফুল দিচ্ছে। কিছুদিন পরে আরও আশা করি ফুল দেবে। গাছটির পরিচর্যা সম্পর্কে বলতে গেলে, আমি যখন গাছটি বসাই তখন মাটি এবং ভার্মি কম্পোস্ট এবং সামান্য পরিমাণ নিমখোল হাড়গুঁড়ো দিয়ে বসিয়েছিলাম। তারপরে মাসে একবার করে আমি মিক্স খাবার দিই, এবং অন্যান্য খাবার বলতে ব্যালেন্স এমপিকে 20-20-20 বা 19-19-19 সেটা ইউজ করি। আর গাছে কীটনাশক বলতে কাঁটা আমি মেনলি স্প্রে করি, সপ্তাহে একবার বা মাসে দুবার করে আমি স্প্রে করি যখন সময় পাই তখন, যেটা তেমন কোনো পরিচর্যায় লাগেও না। আপনি যদি এমনিই বসান, গাছটি আপনা আপনি বেড়ে উঠবে এবং আপনাকে সারা বছর আপনার ছাদকে ফুলে ভরিয়ে দেবে। যদি কেউ সারা বছর গাছে ফুল পেতে চান, অবশ্যই গাছটিকে বসান। আপনাদের মন এবং ছাদ বাগান করতে অসম্ভব ভালো লাগা তৈরি হয়ে যাবে এই গাছের সাথে। আমরা তো গাছকে সকলেই ভালোবাসি, এবং যদি ফুল গাছ হয় আরও ভালোবাসাটা তার প্রতি বেড়ে যায়। আপনারাও বসান, গাছটি নিয়ে আনন্দে থাকুন এবং ফুলে ফুলে ভরে যাক আপনাদের ছাদ বাগান। নমস্কার, ভালো থাকবেন।